চলো যাই। তা টাটা দাও, টাটা দিয়ে দাও। আমরা এখন এক জায়গায় মিট করে গেছি, আর এখনই আমরা এই পাকা থেকে বেরোচ্ছি। এবার আমাদের সুদীপদা বাইকের পুজো দিচ্ছে খুব সুন্দরভাবে। बिहार से है। अच्छा, घूमने गया है। 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল কমপ্লিট, এখনো বৃষ্টি ছাড়ার নাম নেই। সমস্ত কিছু প্ল্যান মাফিক হলেও মানে প্রকৃতি ঠিকঠাক না চাইলে কোনো জিনিসই ঠিকঠাক হতে পারে না। আমরা বৃষ্টির দেশেই যাচ্ছি, অথচ বাড়ি থেকে বেরোবো তার আগেই বৃষ্টিতে এই পরিস্থিতি করে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল সবাইকে। বৃষ্টিও থেমে গেছে, আমাদেরকে এখন বেরোতে হবে। রেডি মোটামুটি হচ্ছি, স্নান করব, আর জাস্ট জ্যাকেট প্যাকেট সব রেডি। এদিকে এই হচ্ছে জিনি গুটগুট, 4টার সময় উঠছে টাটা দেওয়ার জন্য। তুমি যাবা আমার সঙ্গে মেঘের দেশে? মা, তোমার ব্যাগ গোছানো হয়েছে? তা তুমি বললা কালকে যাবা, এখন বলছো আবার যাবা না। চলো যাই, চলো। কেন? চলো যাই। তা টাটা দাও, টাটা দিয়ে দাও। তোমার জন্য কি আনবো? কি আনবো তোমার জন্য? ভালো করে মাথা ওঠাও। কি আনবো? থবি। হ্যাঁ, তোমার জন্য কি কেরি ব্যাগ করে মেঘ নিয়ে আসবো? কত মেঘ নিয়ে আসবো? হ্যাঁ মা। বেশ জোরদারভাবেই বৃষ্টিটা হয়েছে। লিটন দা ঢুকে যাচ্ছে আমাদের। দারুণ হয়েছে দাদা, গেট আপ মানে মারাত্মক হয়েছে। তো লিটন দা ঢুকে গেল শনি মহারাজ মন্দিরের এখানে। তো ফাইনালি আমরা এখন এক জায়গায় মিট করে গেছি। তো চলো বন্ধুরা, রাইডটাকে অনুভব করতে থাকো, আর আমাদের সাথে তোমরা পুরো মেঘালয় ঘুরবে, যা শুরু হচ্ছে এখন থেকে, তাই তো? চলো। সকালবেলার আবহাওয়াটা সত্যি অসাধারণ। গুড মর্নিং পাকুয়া। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে আজকে মেঘালয়কে অনুভব করব। আর এইমাত্র আমরা বামুংলাকে ক্রস করছি। তো চলো আর লেট করবো না, সোজা গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে গাজলে। ঢুকছি অলরেডি আমরা 20 কিলোমিটার পাকা থেকে যে গাজলের দূরত্ব, সেই 20 কিলোমিটার আমরা ক্রস করে ফেললাম। যেই কাজটা বাকি আছে, আগে আমরা ফিউলটা করে নিই, না হলে আরও গাল খেতে হবে। অলরেডি লেট আছি আমরা। তো প্রথমে যে কাজটা করব, আমরা ফিউলটা কমপ্লিট করব। আচ্ছা, আগের দিন আমাদের এই গাজল পর্যন্ত আসার জন্য 500 টাকার ফিউল করা হয়েছিল, আর আজকে আমাদের এই সুন্দরীকে তো পুরো লোড দেওয়া হচ্ছে। কত যায় দেখি আমরা এখানে। তো অলরেডি আমাদের 500 তো ক্রস করেই গেছে। আচ্ছা, একটা জিনিস সবাইকে জানিয়ে রাখি, এবার কিন্তু আমাদের মানে এই সুন্দরী অনেক মডিফাই হয়েছে, আর অ্যান্টি ভাইব্রেটরও লাগানো হয়েছে। তো কত খেলো সুন্দরী এবার? আচ্ছা, মানে আগের দিন 500 আর এখন হচ্ছে 50, তো মানে 1300। হ্যাঁ দাও, কোনো অসুবিধা নেই। পৌঁছালাম কোদবাড়িতে, আর এখানেই আমাদের ব্যাগগুলো প্যাক হচ্ছে। আর রিপনদার সাথে এবার যাচ্ছে সুদীপদা, সেই ব্যাগ রিপনদার এক্সপালসের সাথে পাচ্ছে। আর আমাদের লিটনদার সাথে যাচ্ছে পিন্টুদা। তো পিন্টুদা এবার বাইক নিচ্ছে না, দুজনের ব্যাগ প্যাক হচ্ছে। আচ্ছা, এ কে? পিন্টুদার ভাই? ভাগনা। আচ্ছা, পিন্টুদার ভাগনা নিয়ে আসছে পিন্টুদাকে মালদা থেকে, এই মানে এখানে ড্রপ করার জন্য গাজলে। আর এখানে আছে আমাদের সুন্দরী, আর এখানেই আমরা চা খেয়ে অলরেডি বেরিয়ে যাবো। অনুভব করতে থাকো, আর রেডি তো সব কিছু? তো চলো দেখতে থাকো। চলো, সাঁ করে টানতে হবে একেবারে, সাঁ করে। কতক্ষণ লেট বয়দা? 1.5 ঘন্টা। কত? 1.5 ঘন্টা। গোবিন্দ, পুরো টিম দাগুন হয়ে আছে গো। বৌদি কই? ও বৌদি ফটোগ্রাফার হয়ে গেছে আমাদের। আগে চল গাড়ি লাগা রাখো। আচ্ছা লিটন দা, এটা কোন জায়গা? এটা হচ্ছে আহোরা। আহোরা, কিন্তু এখানে তুমি দাঁড়ালে কেন? এটা আমার শ্বশুর বাড়ি, এখানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা। আচ্ছা, এটা শ্বশুর মশাই। আচ্ছা, সব হচ্ছে আমাদের
সবার সঙ্গে পরে কথা হবে, আজকে আমাদের সময় নেই, ঠিক আছে? সমস্ত কথা পরে হবে। হ্যাঁ হ্যাঁ আসছি তাহলে। এখন আমরা সেই মন্দিরে এসে উপস্থিত হয়েছি, যাকে বলা হচ্ছে পাঞ্জিপাড়া মন্দির। এই মন্দিরে আমরা এখন বাইকের পুজো করবো, ব্রেকফাস্ট করে তবে বেরিয়ে যাব। তো অলরেডি আমাদের পুজো শুরু হয়ে গেছে বাইকের। তো এখানে আমাদের সুদীপদা, এবার আমাদের সুদীপদা বাইকের পুজো দিচ্ছে। তো প্রথমে আছে আমাদের সুন্দরী এবং পরে আছে আমাদের লিটনদার বাহন। ফুল ফুল কই ফুল পিন্টুদা কই বয়দা? এখানে অর্ডার হচ্ছে। আচ্ছা কি কি নিলাম? আমরা এরকম পুরি, হ্যাঁ মিষ্টি। আচ্ছা মিষ্টিটা কিন্তু দেয়নি। মিষ্টি আনি বলতে। আমরা এখন আছি এই পাঞ্জিপাড়া কালী মন্দিরের ঠিক পাশেই চাউন সুইটসে। এখানে পুরি সবজি পাওয়া যাচ্ছে। তো এত পপুলার যে এখানে আপনারা যখন পুজো দিবেন, গাড়ির হোক বা নিজেদের হোক, নিজেরা যখন পুজো করতে আসবেন তখন এখান থেকে পুজোটা সেরে এখান থেকেই টিফিনটা করে নেবেন। বেশ নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে যে বিপাড়া, সেখানে গিয়ে আমাদের লাঞ্চ হবে। এখন এখান থেকে প্রায় 3 ঘন্টা, 3 থেকে 3.5 ঘন্টা বাইক চালানোর পর আমরা বিপাড়াতে গিয়ে পৌঁছাবো, সেখানে আবার কথা হবে। চলো তাহলে। बिहार से है? अच्छा घूमने आया है, पूजा करने? सिलीगुड़ी जाएंगे, यहाँ पे आए थे। ओ सिलीगुड़ी जाएगा। अच्छा अच्छा अच्छा, बहुत मिलकर अच्छा लगा आपके साथ। थैंक यू। গ্রুপের তরফ থেকে এখন আমাদের মেঘালয় ট্রিপে যাচ্ছি এবং এর আমাদের ব্রেকফাস্টের জন্য হল্ট নিয়েছি পাঞ্জিপাড়াতে। তো আমাদের যে গাড়িগুলো যাচ্ছে, আমরা টোটাল 8 জন যাচ্ছি, 5টা গাড়ি। তো প্রথমে যেটা আছে এটা হচ্ছে ক্লাসিক 350 ওল্ড মডেল। তারপর আছে আমাদের পাহাড়ের রাজা রয়্যাল এনফিল্ড হিমালয়ান। তারপর আছে আমাদের পুরনো ক্রুজার রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড ক্রুজার। আমাদের হিরো এক্সপালস এন্ড দেন নতুন ইয়াসদি রোড। আজাদি আমরা লিটন দা বেরোচ্ছি তাহলে, এসো তাহলে আমরা আগাচ্ছি সামনে। প্রীতম দা তাড়াতাড়ি এসো, টাটা। এখন আছি গুরুজি হোটেলে। এই হচ্ছে আমাদের গুরুজি লাইন হোটেল। খাওয়া দাওয়া হলো চলো তবে। তো খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো, এখন আমরা বেরোচ্ছি এখান থেকে। নেক্সট টার্গেট থাকবে আমাদের আলিপুরদুয়ার। তো অনেকটাই লেট হয়ে গেল। কত বিল উঠলো আমাদের? কত বিল উঠলো? 731। ও 931। অবশেষে আমরা এসে পৌঁছালাম এক ধাবাতে, জলপাইগুড়ির ঠিক আগে। এদিকে আছে আমাদের জলপাইগুড়ি টোল, আর ঠিক এদিক থেকে এগিয়ে আসলেই বাঁদিকে পড়বে এই ধাবাটা। এত বৃষ্টি, তো গাড়িগুলো সব এখানেই আছে, বৃষ্টিতে ভিজে পুরো পরিষ্কার হয়ে গেল। সবাই বসে যে যা ইচ্ছে হচ্ছে খাচ্ছে। সত্যি এই মুহূর্তগুলোই তো থাকবে, থাক আর না থাক। পরিস্থিতিটা সত্যি খুব খারাপ হয়ে গেল। জানি না আমাদের মালদাতে বৃষ্টি হচ্ছে কিনা। অলরেডি আমাদের এখানে 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল কমপ্লিট, এখনও বৃষ্টি ছাড়ার নাম নেই। তো এখানেই হয়তো আজকে স্টে হবে। আর সবাই ভেতরে খুব ক্লান্ত। চলো তোমাদের দেখাবো কী করছে তাহলে। তো এখন আমরা ধাবার মধ্যে আছি, বেশ সুন্দর একটা সময় কাটাচ্ছি সবাই মিলে। যদিও এই সময়টা সারাদিনে হয়নি, তো এখন আমাদের সেই সময়টা হয়েছে। 1.5 থেকে 2 ঘন্টা পর, মানে 2 ঘন্টা পর আমরা এখন বেরোচ্ছি। বৃষ্টিটা মানে থেমেছে, আর তোমরা দেখতে পাচ্ছ যে বৃষ্টিটা থেমেছে। তো এখন আমরা ছাড়বো গাড়ি, জানি না হয়তো জলপাইগুড়ি গিয়ে স্টে হবে আজকে রাত্রি। তো চলো। তো ফাইনালি অনেক ঝামেলার পর আমরা এসে পৌঁছালাম এখন জলপাইগুড়ি। হোটেলের নাম হচ্ছে যাত্রী নিবাস। আর মনে হবে পুরো আমরা হোস্টেলে চলে এসেছি, এমন ব্যাপারটা আর কি। সত্যি মানে হোস্টেলের মতন
থাক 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 করে লেবেল করা। এটা এমন হয়ে আছে আমাদের, এসে এত ক্লান্ত, কেউ আর মানে কিছু যে যেখানে পেরেছে রেখে মোটামুটি শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর যার দায়িত্ব যেমন হয়, আমাদের লিটন দা দায়িত্ব সহকারে তার দায়িত্ব পালন করছে। তো বন্ধুরা আজ তবে রাখি, দেখা হবে নেক্সট ডে কালকে। তো কালকে আরও সুন্দর সুন্দর জিনিস আসতে চলেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।